ইলেকট্রনিক ডিভাইস বা হোম অ্যাপ্লায়েন্স আমাদের জীবনকে আরামদায়ক করে তুলেছে। বিনোদন থেকে শুরু করে জামাকাপড় ধোয়া সবকিছুর জন্যই আমরা এসব পণ্যের উপর নির্ভরশীল। আমরা এই ডিভাইসগুলির প্রতি এতটাই আসক্ত যে এগুলো ছাড়া একটা দিন কাটানো কঠিন হয়ে পড়ে। কিন্তু হঠাৎ যদি এগুলো খারাপ হয়ে যায় তাহলে সেটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। ফলে এগুলিকে সচল রাখার জন্য যথাসময়ে তাদের সার্ভিসিং করানো গুরুত্বপূর্ণ। এর জন্য একটি ব্যবস্থা রয়েছে যা আপনাকে সাহায্য করতে পারে, যেটি হলো বার্ষিক রক্ষণাবেক্ষণ চুক্তি অর্থাৎ অ্যানুয়াল মেইনটেন্যান্স কন্ট্রাক্ট বা AMC। AMC নিশ্চিত করে যে ডিভাইসগুলি সঠিক সময় চেক করার পাশাপাশি সেগুলি সার্ভিসিং এর সুবিধা। যদি কোনো সমস্যা হয় তাহলে এটি মেরামত করা হয়। AMC হলো ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটি পরিষেবা চুক্তি। এটি নির্দিষ্ট শর্তে পণ্যের রক্ষণাবেক্ষণ এবং সহায়তা পরিষেবা দেওয়ার চুক্তি। চুক্তির মেয়াদের মধ্যে কোনো সমস্যা হলে বিক্রেতা সংস্থা তা মেরামত করতে বাধ্য থাকবে। আপনি এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন আরও ইত্যাদি পণ্যের জন্য AMC পেতে পারেন। AMC পরিষেবা হয় OEM অর্থাৎ অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারের মাধ্যমে। আপনি যখন একটি পণ্য কিনবেন তখন সংস্থা আপনাকে AMC অফার করবে। এর জন্য আপনাকে অতিরিক্ত চার্জ দিতে হবে। আপনার বিনামূল্যে ওয়ারেন্টি মেয়াদ শেষ হওয়ার পরেও AMC পেতে পারেন। এবার AMC সম্পর্কিত কিছু সুবিধার কথা জেনে নেওয়া যাক। সবথেকে বড় সুবিধা হলো আপনি কোনো উদ্বেগ ছাড়াই পণ্য ব্যবহার করতে পারবেন। যদি কোনো কারণে তা খারাপ হয় তাহলে সংস্থা এটি মেরামত করবে এবং আপনাকে ঝামেলায় পড়তে হবে না। আরেকটি সুবিধা হলো OEM বা এর অনুমোদিত সার্ভিস প্রোভাইডার পরিষেবা নিশ্চিত করে বলে নিরাপত্তার কোনো সমস্যা নেই। যে যন্ত্রাংশগুলি রিপ্লেস করা হয় তার গুণমান সম্পর্কে চিন্তা করতে হবে না। AMCর মাধ্যমে আপনি কম মূল্যে উঁচু মানের পরিষেবা পেতে পারেন এবং তা সরাসরি অনুমোদিত পরিষেবা প্রদানকারীর মাধ্যমেই। এর পাশাপাশি সার্টিফাইড এক্সপার্টরা আপনাকে যথাসময়ে পরিষেবা প্রদান করবেন। এতে আপনার যন্ত্রপাতির আয়ু বাড়বে এবং ভবিষ্যতে মেরামতির খরচও বাঁচবে। কম খরচ মানে আপনার সঞ্চয় বেশি হবে।